সো টাইম সিরিজ অ্যানালাইসিসের ক্ষেত্রে হোয়াইট নয়েজ প্রসেস কনসেপ্টটি খুবই গুরুত্বপূর্ণ। সো হোয়াইট নয়েজ বলতে আমরা কি বুঝি? হোয়াইট নয়েজ বলতে আমরা এমন একটি টাইম সিরিজ বুঝি যেটা আইডেন্টিক্যালি ডিস্ট্রিবিউটেড উইথ এ মিন অফ জিরো এবং উইথ এ ফাইনিট ভেরিয়েন্স। মানে হোয়াইট নয়েজ টাইম সিরিজ হচ্ছে এমন একটি ভেরিয়েবল, এমন একটি টাইম সিরিজ যার মিন হচ্ছে জিরো এবং যার একটি কি আছে, কনস্ট্যান্ট ভেরিয়েন্স আছে। সেটি হচ্ছে হোয়াইট নয়েজ মডেল এরর। আর র্যান্ডম ওয়াক হচ্ছে এমন একটি স্টোকাস্টিক প্রসেস যেটাকে আমরা প্রেডিক্ট করতে পারি না। যেমন একটু আগে আমরা একটা চিত্র দেখেছি, এই যে আমাদের ব্লু কালারের যে যে ট্রেন্ডটা, এটা এটাকে আমরা প্রিডিক্ট করতে পাচ্ছি না। এটা শুরু থেকে আস্তে আস্তে ডাউনওয়ার্ড স্লোপিং, ইট ইজ নট কনভার্জিং, আমরা জানি না এর পরবর্তীতে সে কোন দিকে যাবে। সো এই রকমের বিহেভিয়ার যদি থাকে সেটাকে আমরা র্যান্ডম ওয়াক বলে থাকি।